টু আলিয়াস ক্রিয়েটিভ ওয়ার্ল্ড। একদম সঠিক উপায়ে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন কিভাবে ক্লিন করতে হয় সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমাদের মাত্র দুটি জিনিস লাগছে, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। লাগছে হোয়াইট ভিনিগার বা সাদা সিরকা, একটি মেজারমেন্ট কাপ নিয়েছি, 1 কাপ ভিনিগার মগের মধ্যে নিয়ে নিলাম, আর তার সঙ্গে অ্যাড করে নিচ্ছি 1 কাপ ড্রিঙ্কিং ওয়াটার। অবশ্যই খাওয়ার জলটা নিতে হবে। দুটোকে একসঙ্গে করে মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। মিক্স করে নিয়ে তারপর ওয়াশিং মেশিনের যেখানে আমরা ডিটারজেন্ট পাউডার অ্যাড করি এবং যেখানে আফটার ওয়াশ কোনো লিকুইড অ্যাড করি, এই 3টি ফোল্ডারের মধ্যে ভিনিগার মিশ্রিত জলটা সমানভাবে অ্যাড করে নিলাম এবং এটাকে বন্ধ করে দিলাম। ইলেকট্রিক সুইচ অন করে মেশিনের পাওয়ার বাটনটা অন করে নিলাম এবং সিলেক্ট করে নিচ্ছি ইকো ড্রাম ক্লিন। অন্য মেশিনে অন্য অপশান থাকে, অপশানের নামটা অন্যরকম থাকে, বাট ক্লিন অপশানটা অবশ্যই থাকে। এবারে স্টার্ট বাটনটা প্লে করে দিলাম। কমপ্লিট হতে টাইম লাগবে 2 ঘন্টা। তবে এখন মজার বিষয় হলো আমি কোনো রকম ডিটারজেন্ট অ্যাড না করেও ফেনা তৈরি হয়। এটাই স্বাভাবিক, তোমরাও ট্রাই করো, মেশিন এতে করে খুব ভালো থাকে।